বসন্ত পিয়ন চিঠি দিয়ে গেলেই উঠোনের এক কোণে পিঁড়ি পেতে বসে পড়ে শিমুল। যেমন করে বুচি দিদি তুলির টানে আলতায় পা রাঙাতো, পাঁচিলের গায়ে এলিয়ে পড়া মাঝ বয়সী দেবদারুটা প্রতিবার সেই একই কচি পাতা রঙা শাড়িটাকে রোদ্দুরে মেলে ধরে, ঠিক যেন শালুক দিদির সেই পোষাটিয়াটা যে আমায় গাল পারত। কুয়োপাড়ের সমস্ত দেবকাঞ্চনটা আদুল গায়ে গোলাপি আলোয়ান জড়িয়ে ধুলো পড়া জলে চামড়ার ভাঁজে ভাঁজে হাত বোলায়। পাঁচিল টপকে আসা অশোকের সাথে তার ভারী ভাব, হাওয়ার তালে তালে দুজনের মাখামাখি যেন কিছুই বুঝি না। আনমনে ছড়া কাটি, পলাশমণি পলাশমণি এখনো কি তুমি সাজো, রঙিন ফুলের সাজিয়ে ভেলা মণিমালা খোঁজো। মণিমালা মণিমালা কোথায় থাকো এখন, কোমর ছাড়া চুল বিনিয়ে তেমন বেনি বাঁধো। তোমার কথা আজকে যেন পড়ছে ভীষণ মনে। গোলাপ সেলাই রুমালখানা বাক্সে তোলা আছে, আতরে নেই গন্ধ কোনো, আছে একটা ছাপ। তোমার আমার না বলা কথা কাব্য হয়েই থাক।